আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি রডের মধ্যে কেমিক্যাল মারতেছে। এটা কনফিডেন্স সিমেন্ট কোম্পানির একটা ক্লিংকার সাইলু। ওই সাইলুতে প্রায় অনেক দিন যাবৎ কাজ বন্ধ ছিল, যেই কারণে প্রতিটা রডের মধ্যে প্রচুর পরিমাণে জং ধরে গেছে। আর এই জং সরানোর জন্য এখানে কেমিক্যাল মাইরা জং সরানো হইতেছে। এই দেখেন, আগে ছিল এইরকম, এখন এই যে কেমিক্যাল মাইরা পুরা নতুন বানায় আলতেছে। এখানে আমাদের আলামিন ভাইও কেমিক্যাল মারতেছে, দেখি উনি কি করতেছে। কি করেন আলামিন ভাই? ভাই কি বলবো, দুঃখের কথা বুঝছে। আমাদের যে কোম্পানি, এই কোম্পানি দেখেন আগে মাঝখানে কাজ 7-8 মাস অফ ছিল তো, রোডগুলো বানানোর পরে দেখেন মানে রোডের অবস্থা একবারে সিরিয়াস হয়ে গেছে। আচ্ছা, মানে যে কাজ বদলি ছিল মাঝখানে 8 মাস, মানে যে সব রোড বান্ধা হয়ে ছিল, মানে জং কইরা অবস্থা খারাপ। জঙ্গলে লেগে ডালাই দিবে না। আচ্ছা, এই যে আমরা হাত দেখতেছেন, এর একটা বিষাক্ত কেমিক্যাল বলা হয়। যাই হোক, আমি আপনি যে কাজটা আমাদের না, আমাদের একসাথে বড় ভাইয়ের সাইড, মানে কাজটা আমি তুলে ধরার জন্য, মানে আপনাকে বোঝানোর জন্য আর কি আসছি, যে আমাদের গরিবের কষ্ট চ্যানেলে একটা ভিডিও দিই, তার জন্য আসা। আর বিশেষ কথা হলো কাজটা আমার না, কাজটা যে বড় ভাই, ওই যে বড় ভাইরা করতেছে সেফটি নিয়ে, উনি কিন্তু সেফটি নিয়ে কাজ করছে, কিন্তু আমার হাতে সেফটি নেই। কিন্তু আমার হাতে সেফটি না থাকার কারণে আমার যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। না কেন এই যে কেমিক্যালটা গ্যারান আমরা গ্র্যান্ড পাইতেছি। ঠিক আছে, এটা অনেক একটা খারাপ জিনিস। আর বিশেষ করে এই যে জায়গায় আমি কেমিক্যালটা মারতাছি, এই কেমিক্যালটা মারার উদ্দেশ্য কি জানেন? এই যে আপনার সব জংগুলা মানে নরম হয়ে যাবে, ব্রাশ করলে উঠে যাবে আর কি। তার জন্য এটা অন প্লেট কেমিক্যাল দিয়ে ওকে করবে, করার পর ব্রাশ করবে, ব্রাশ করার পর যতটুকু হবে আর যতটুকু না হয় এটা তার জন্য নাই। পুরো বাকি কাজ কমপ্লিট করে আর ডালার কাজ মানে যতক্ষণ ঘষাঘষি কাজ না শেষ হবে ততক্ষণ মানে শাটার করা দিবে না। আচ্ছা, ঠিক আছে। এই আর কি। তার মানে কেউ যদি কাজ করতে চায়, কাজ করার সময় যদি টাকা না থাকে, কাজ বন্ধ থাকে 1 বছর, পরবর্তীতে যদি রডে জং পড়া যায়, তাহলে জং সরানোর জন্য এভাবে কেমিক্যাল মাইরা কাজ করা যায়। জি জি, এটা কোম্পানি দিবে টাকা। এই যে যতগুলো লেবার যাবে এগুলো এটা কোম্পানি দিবে। এটা ওই যারা যারা যে গ্রুপে কাজ করে, যে কন্ট্রাক্টরে কাজ দেয়, ওই কন্ট্রাক্টরে না, এটা হাজিরা হিসাবে অফিসটা দিয়ে দিবে। যা কিছুদিন, যা কয়দিন লাগে, 10 দিন লাগুক, 15 দিন লাগুক, এটা কোম্পানি দিবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আমরা এতক্ষণ দেখলাম আমাদের গরিবের কষ্ট চ্যানেলের ক্রিয়েটর আলামিন ভাই বললেন রড থেকে কীভাবে জং সরানো হয়, এই জন্য কেমিক্যাল ব্যবহার করা হয়। এই মুহূর্তে কেমিক্যালের নামটা বলতে পারতেছি না ভাই, বিশেষ করে আমাদের কেমিক্যালটা কি এটা আমরা জানি না। ঠিক আছে, কোম্পানি থেকে দিয়েছে, অবশ্যই আমরা বলার চেষ্টা করব। আমরা পরবর্তীতে ভাইয়ের সাথে কথা বললে কেমিক্যালের নামটা অবশ্যই পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো আর কি। আচ্ছা, ঠিক আছে। কিন্তু কেমিক্যালটা অনেক বিষাক্ত। হ্যাঁ, গ্রান পাওয়া যাইতেছে অনেক খারাপ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এতক্ষণে। সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।